আজকে শেয়ার করব বাড়িতে কিভাবে মাত্র 2 মিনিটে রেস্টুরেন্টের মতো লাচি তৈরি করে নেওয়া যায়। এই লাচিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। প্রথমে লাচি তৈরি করার জন্য আমি একটা ব্লেন্ডারের জারে 1 কাপ বরফ নিয়ে নিয়েছি। এর ভিতর নিয়ে নিয়েছি 6 টেবিল চামচ মিষ্টি দই, দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি নিয়ে নিতে পারবেন। আমি এখানে 4 গ্লাস লাচি তৈরি করব, এজন্য 3 গ্লাস জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তবে আপনাদের যদি ব্লেন্ডারের পাওয়ারটা কম থাকে তাহলে কিন্তু কখনোই এই বরফগুলো আস্ত অবস্থায় দিবেন না, অবশ্যই ভেঙে টুকরো টুকরো করে তারপর দিবেন, নাহলে কিন্তু ব্লেন্ডারে প্রবলেম হতে পারে। সব কিছু ব্লেন্ড করে নিয়েছি আর এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আর এই লাচিটা খেতে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতোই হয়। তবে আপনারা চাইলে একসঙ্গে এর থেকে কম পরিমাণ বা বেশি পরিমাণ লাচি কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে মাপটা হচ্ছে, আমি কিন্তু এখানে প্রত্যেক গ্লাস লাচির জন্য 1.5 টেবিল চামচ দই আর 1 টেবিল চামচের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। সব মাপটা হিসাব করলে প্রত্যেক গ্লাসের জন্য এই পরিমাণটাই আসে, এই পরিমাণটাই ঠিক। আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে আমি যে চিনিটা দিয়েছি সেটা কিন্তু এখানে পারফেক্ট। এই রেসিপিটি একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন এমন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।